শ্রীরামপুরের ঝালতলার বাসিন্দা প্রভাস ভট্টাচার্যের বাড়ির গণ্ডির মধ্যে ঘুরপাক খায় এই লোকাল ট্রেন। স্টিল লোহার পাত দিয়ে তৈরি এই ট্রেনের কারিগর খোদ প্রভাসবাবুই। ব্যাটারি চালিত এই ট্রেনে কি নেই? হাতল, বসার আসন, জানালা, এমনকি সামনের বাফার সিগন্যাল লাইটও আছে। তাছাড়া চাইলেই কুঝিকঝিক শব্দ শুনতে পারবেন। মডেল হলেও আসল ট্রেনের মতোই প্রভাসবাবুর হাতের দক্ষতায় জীবন্ত হয়ে উঠেছে এই ট্রেন। কিন্তু আচমকা কেন এমন ট্রেন তৈরি করলেন ৬৫ বছরের প্রভাস ভট্টাচার্য? প্রশ্নের উত্তরে তিনি জানান, পেশায় পুরোহিত হলেও ছোটবেলায় তাঁর ইচ্ছে ছিল ট্রেনের ড্রাইভার হওয়ার, কিন্তু কালচক্রে সে স্বপ্ন অধরাই থেকে গিয়েছিল। তাই পুজো অর্চনার ফাঁকে অবসরে ট্রেনের মডেল তৈরি করার চেষ্টা করতে থাকেন। তার সেই অদম্য চেষ্টা এতদূর পর্যন্ত নিয়ে এসেছে তাকে। এখন তিনি এই মডেলকে আরো সম্প্রসারিত করতে চান। আমার এই নেশা শুরু হয়েছে স্কুল লাইফ থেকে। যখন আমি ক্লাস 8-9-এ পড়ি, আমার খুব ইচ্ছা যে রেলের ড্রাইভার হওয়ার ইচ্ছা ছিল। অতীতে যেসব দিন চলে গেছে আমার, সেই দিনেতে সেই পয়সা করি জোগাড় করতে পারিনি, যার ফলে আমি ওই পুরোহিতের কাজটা বর্তমানে আমি করি। এবং তার সাথে সাথে সময় যতটুকু পাই তার থেকে এই প্রজেক্ট বানাচ্ছি, যাতে আগামী দিন যদি কোনো সাহায্য, যদি কোনো অর্থনৈতিক অবস্থা আমার ভালো হয়, যদি কেউ সহযোগিতা ব্যক্তি বা কোনো সরকারি অনুদান আসে, আমি বড় করে একটা প্রজেক্ট বানিয়ে আমি সবাইকে যেন আনন্দ দিতে পারি এবং সবাই যেন এই থেকে যেন একটা শিক্ষা লাভ করতে পারে যে হাতের কাজে প্রচুর দাম, হাতের কাজে একটা সম্মান আছে। এই যে ব্যাটারি চালিত জিনিসটাকে আমি আগামী দিন ইচ্ছা আছে আমার এটাকে ইলেকট্রিকে কনভার্ট করা। প্রভাসবাবুর ছোট শোয়ার ঘরের মেঝেতেই পাতা রেল ট্র্যাক, যেন ছেড়ে বাইরে বেরোনোর অপেক্ষায় রয়েছে এই মডেল ট্রেনটি। আর্থিক সহযোগিতার সিগন্যাল পেলেই ছুটে চলবে জায়গায় জায়গায়।